Hi, hello, good evening my YouTube family. Welcome back to my another new vlog. গলার একটু ধরে গেছে, তার অবস্থাটা খারাপ। আজকে 2 মাস পর এই ফার্স্ট আমি এলপি করলাম। 2 ঘন্টা মতো করেছি, খুব ভালো লাগছিল। সবাই খুব মিস করছিল আমাকে, যেখানেই দেখা হচ্ছিল যার লাইভে সবাই একটাই কথা, মন দিয়ে তুমি লাইভটা করো, আমরা ঘর ছাড়া হয়ে গেছি। তো আজকে সবাই এসেছিল, ভীষণ ভালো লেগেছে। এবং আরও নতুন কিছু বন্ধু আমার এসেছিল, নতুন বন্ধু নয়, তারা অনেকদিন আগেকার বন্ধু, বাট ভেরি রিসেন্টলি তাদের সাথে ভীষণভাবে একটা যোগাযোগ স্থাপন হয়েছে। তারা একদম ফার্স্ট টু লাস্ট ছিল, খুব ভালো লেগেছে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আছি, মোটামুটি চলে যাচ্ছে। এখন করব পিঠে, পাটিসাপটা পিঠে তোড়জোড় করছি। আর এমন একটা অবস্থা, এতজনের লাইভ চলছে, এতজনের প্রিমিয়ার চলছে, নিজের লাইভটা শেষ করেই ছুটলাম একজনের প্রিমিয়ারে, তারপর আরও 2টো লাইভে, মানে পাগল হয়ে যাচ্ছি। সাথে এই সব সরঞ্জাম নিয়ে বসেছি, তো একটু সামান্য কিছু শ্যুট করব, তোমাদের সাথে শেয়ার করব। চলো আমার সাথে কিচেনে। হাই বন্ধুরা, কিচেনে চলে আসলাম। এই যে কাপটা, এই কাপের মাপেই আমি চাল গুঁড়োটা আর ময়দাটা নেব। কত দূর করে উঠতে পারবো জানি না। দেখো, 1 কাপ পুরো ভরে আতপ চালের গুঁড়ি নিলাম, খুব বেশি করব না, অনেক রাত হয়ে যাবে। আর নিলাম এই যে হাফ কাপ মতো ময়দা। 1 কাপ চাল গুঁড়ি নিলাম, হাফ কাপ ময়দা নিলাম। রেশিওটা এরকমই থাকে। আমি যদি 2 কাপ চাল গুঁড়ো নিতাম, তাহলে 1 কাপ ময়দাটা নিতাম। আমি যেহেতু কম করে করছি, এই জন্য এটাই নিলাম। দেব সামান্য একটু লবণ। লবণটা না দিলে স্বাদটা আসবে না। ব্যালেন্স করতে হয়, যেমন রান্নাতে আমরা একটু মিষ্টি দিয়ে ব্যালেন্স করি, তোমরা সকলেই জানো। মিষ্টি জিনিস পিঠে পায়েসেও সামান্য একটু লবণ লাগে, সেটা দিলাম। এবার দেব দুধ। গুড় দিয়ে তৈরি করব, চিনি দেব না, চিনিটা করব না, গুড় দিয়েই করব। তো গুড় রয়েছে ফ্রিজে, ওটাকে আমার ভাঙতে হবে। যেহেতু লিকুইড নয়, মানে ওই পাতলা যে খেজুর গুড়টা থাকে সেটা নয়, নলেন গুড়ই রয়েছে, নলেন গুড়, সেটাকে একটুখানি গুঁড়ো করে নেব। এবার দুধ দিয়ে একটুখানি জিনিসটাকে ভালো করে মেখে রেস্টে রাখবো 1 ঘন্টা, কারণ জানো চাল গুঁড়ি আছে, সেটা একটু ফুলবে। তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি আমি। দেখো, পুরোটা দুধ দিয়েছি, এবার এটাকে ভালো করে মেখে রেস্টে রাখবো। চাল গুঁড়িটা ফুলবে। এক হাতে ক্যামেরা ধরে তারপর কোনো কিছু রান্না দেখানো বা শুট করাটা খুব কষ্টকর। এটা এই অবস্থাতে রয়েছে, দেখো তোমরা বন্ধুরা। এখন এটা একটু রেস্টে থাক, এর সাথে গুড়টা মিশিয়ে দেবো একবারে, দিয়ে ঢেকে রাখবো। এখানে খোয়াটা একটু গরম করে নিচ্ছি, মানে জাল দিয়ে নিচ্ছি। আনাই ছিল, ফ্রিজে রাখা ছিল, তো একটু গরম করে জাল দিয়ে নিলাম। দেখো বন্ধুরা, রেস্টে 1 ঘন্টা মতো ছিল। এবার শুরু করব। আর এই হচ্ছে আমার খোয়া। মাকে দেখতাম বেগুনের গোটা দিয়ে তেলটা বা ঘি যাই হোক সেটাকে লাগিয়ে নিতে, তো আমি একটু ঘি নিলাম। এটা হচ্ছে আমার ফার্স্ট পাটিসাপটা পিঠে, দেখো কত সুন্দর উঠেছে। চাল গুঁড়ির সাথে একটু ময়দা দিতে হয়, কারণ তা না হলে শুধু চাল গুঁড়ির পিঠে ফেটে যায়, সেই জন্য একটু ময়দা দিতে হয়, পরিমাপ মতো দিতে হয়। তারও তো জানো পাটিসাপটা পিঠেতে ঝামেলা আছে, উঠতে যায় না। খোয়া যত বেশি দেওয়া যায় বন্ধুরা, ততই টেস্টি হয়। আমার কাছে প্রচুর ঝিনুক ছিল, আমার মা ঝিনুক দিয়ে ওঠাতো, খুঁজে পাচ্ছি না ঝিনুকগুলো।
এই পিঠে পুলি সবকিছু মায়ের কাছ থেকে শেখা। আজকে মা নেই, মাকে খুব মিস করছি, কারণ আমার মা ভীষণ ভালো পিঠে বানাতে পারতো। বন্ধুরা, আজকে 2 মাস পর এলভি করে মনটা খুশি খুশি হয়ে গেল। সবাই এসেছিল, তাদের সবার সাথে এত কথা বললাম, ভীষণ ভালো লাগছিল। এখনো অনেকের এলভি চলছে, কিন্তু কি করব, আর কতজনের এলভিতে যাব, জয়েন করতে পারছি না, কারণ নিজেরও কাজ আছে, এরপর এডিটিং আছে, খাওয়া দাওয়া আছে। তবে হ্যাঁ, মনটা খুব ভালো হয়ে গেছে। পাটিসাপটা পিঠেতে যত ফুটো ফুটো হয় তত জিনিসটা ভালো হয়, দেখতেও ভালো লাগে। তো সেটা আমার হচ্ছে, দেখো। ধোসার সাইজে হয়েছে এটা। এটা দেখো, জাস্ট দেখো, এটা কমপ্লিট। এবছরের মতো শীত শেষ, পিঠে খাওয়াও শেষ। তো বন্ধুরা, দেখলে তোমাদের সামনেই পাটিসাপটা বানালাম। এটাই আজকের ছিল আমার ব্লগ। শীতের শেষের একদম শেষ পিঠে খাওয়া এবছরের মতো। নেক্সট ইয়ার দেখা যাবে যদি বেঁচে থাকি। তোমাদের কেমন লেগেছে দেখে বলো। তোমরা আমার যারা যারা ভিডিও দেখছো, বা যারা আমার ক্রিয়েটার বন্ধু রয়েছে, দেশে বিদেশে অত বন্ধু রয়েছে, এবং যারা আমার অর্গানিক ভিউয়ার্স, তারা আজকে আমার লাইভেও এসেছিল, খুব ভালো লাগছিল। তো তোমাদের জন্য এই ছোট্ট ব্লগটা আমি পোস্ট করব। দেখো, তোমরা দেখে বলো, যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা সাবস্ক্রাইব করোনি এখনও চ্যানেলটিকে, প্লিজ তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অল করে আমার পাশে থেকো, সাপোর্ট করো। এটুকুই, ব্যাস। আজকের মতো ব্লগ এখানে শেষ করলাম। টাটা বন্ধুরা, গুড নাইট।